তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা বারোই গেছি কিতা করতে দেখোই না, আমার বাবু শান্তি দেন না, মানে পুরা রাস্তা এরকম করিয়া যায়। দেখোই ছেলেটা কি করে, ছেলেটা দুষ্ট হয়ে গেছে। তো আমরা ছেলে আর মার এরকম চলতে থাকে। দেখুন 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 দেখুন, বেশটা দেখুন, বেশটা দেখুন। তো আপনারা দেখাই মুখ কি করি কি না, তো আপনারা থাকুন। তো আমার দুষ্ট বাবুকে দেখুন, আর মুখটা দেখুন, মানে হে গল্প করেন আপনার সঙ্গে, মানে দেখুন দেখুন মুখটা দেখুন। চিন্তা করো তার নিয়ে কিরকম এডিটিং করি, কিরকম মানে ব্লগ আপলোড করি, এটাই চলে আমার। তার বাসাটা বুঝতে পারলে আমারও কইবা যে আমরা বুঝতে পারছি এটা হইলো এই বাসাটা, তার বাসাটা আমি বুঝি না, আমরা ঘরে কেউ বুঝে না, কেউই বুঝে না তার বাসাতে। আপনারা যদি বুঝতে পারেন তো কইবা, পাক্কা কইবা যে এই বাসাটা এই মানে এই যাবো। তো দেখুন এখানে আই গেছে, আমি কইছিলাম জল খাইতাম, জল এখানে আইসু চিপস আই গেছে। আমার লেগে কি আনছি, আমার লেগে চাল মুড়ি। আচ্ছা যাই হোক, এটাই আমি মানে আমার ভালো লাগে খাইতে। তো দেখুন বাচ্চাদের মতো তাই না খাই না আমরা। তো অ্যাকচুয়ালি আমরা বারো ইসলাম, আমরা এখানে খুব বেশি বৃষ্টি দেয় যেহেতু শিলচর, আর আমরা শিলচরের অবস্থা খুব বেশি খারাপ, ফ্লাড হওয়ার আবার চান্সেস খুব বেশি আছে। আর ফ্লাড কি, এই তো দেখুন ফ্লাড না ইয়েও বৃষ্টির জলে, আর ড্রেনের জল বৃষ্টির জল সবটা এক হইয়া, মানে আমরা শিলচরের অবস্থাটা খুব বেশি খারাপ। আপনারা দেখতে পারডা অবস্থাটা কিতা, মানে দেখুন কি অবস্থা। আর বৃষ্টির জলে এরকম পুরা ফ্লাডই হয়ে গেছে। আর ফ্লাড আওয়ার কি বাকি রয়েছে, খালি মানে আর কি যে আগের বারের ফ্লাডটা হয়েছিল ঘরের মানুষের যে ঘরের টিনা আছে, টিনার উপর দিকে জল গেছে। আর এখন এটা তো আসলো আপনার নদীর জল, এটা নদীর জল না, এটা নালা। এরপরে আপনার যে যত গন্দগি আছে এটা জলে, যে ওই যে মানুষরা হাঁটে পাক্কা তারার মানে অ্যালার্জি উইব আমি গ্যারান্টি দিয়া কইম। আর ওই যে দেখুন রিক্সা উক্সা লইয়া যে মানুষ চলের, খুব দুঃখ লাগে। ওই দেখুন হাঁটি চলের যে মানে কিতা করতো, সবেরই তো করলে না, তো কাজ করলে না তো খাইতে পারতো না, কাজ তো করতে লাগবে। কিন্তু এই জলের মধ্যে ওই দেখুন একজনে কিতা করে, ওই দেখুন যেইরা মানুষ কিন্তু কাজ করলে না তো খাইতে পারতো না, সবেরই তো কাজকর্ম আছে, করতে লাগবো, করিয়া খাইতে লাগবো। কিন্তু এই জলের মধ্যে যে মানুষের কাজকর্ম করতো বা মানে আমরা এটা অসুবিধা কোনদিন যে শেষ হইব এটা কোয়ার মতোই না। দেখতে পারডা আপনারা কি অবস্থা, জল দেখুন। আর এখানেও পরে আমরা আই গেছি একটু চিল করা, জলুল দেখিয়া ডাবাত আইছি একটু চা ও খাওয়াত, কারণ আমরা লাঞ্চ করে লেছি তো কিচ্ছু খাইতাম না, কই একটু চা খাইয়া যাই এখানেও। তো আমরা আইতে আমরা এখানে রংপুর ডাবা আছে একটা, তো এখানে আই গেছি। আইয়া পরে আমরা চাটা খাইলাম। তো বাইরেতে আর ক্লিপ লইছি না, বাইরে এই যে গাড়িতে ইয়া পরে আমি একটা ক্লিপ লইলাম, বাইরের সময় আর লইতে পারছি না, যে বাবু আসলো আমরা সঙ্গে এলে গিয়া। তো আমরা চা খাইয়া বাইরে গেছি, আর কিছু খাইছি না, কারণ আমরা দুপুরে তো লাঞ্চ করিয়া বাড়িছি। আর এখন চাটা খাইয়া আমরা বাইরেছি, এই দেখুন একটু। তো দেখুন এখানে নদীর জলের কি অবস্থা, নদীর জলই বাড়ে, টেনশন লাগে আর কি হইব। আগের ফ্লাডেই আমরা গরু সব মতো ডুবিয়া পুরা শেষ হয়েছে, এবারও ডর লাগে আর কি হইব। তো আইয়া এখানে আই গেছি কিষান সুইটসে, এখানে চিজ কর্ন পেটিস একটা পাওয়া যায়, ওই যে উপরে আছে। তো এটা খুব বেশি টেস্টি, আমার খুব বেশি ভাল লাগে, চিজ থাকে আর কর্ন এগুলা দিয়ে বানায়, উপরটা খুব ক্রিস্পি হয়, খুব মজা লাগে। তো এখানে আইসি আমি, এটা খাইমো এখন, দেখবো আপনারা। তো আমারটা রেডি, আর ওই যে দাদা রেডি করিয়া পরে দেবা, দেখুন দিলেই সইন। তো দেওয়ার পরে আমি এটা নিছি, তো আমি নিয়ে পারলাম না যে ভিডিওটা। তো এটা হলো আমার তো নিয়ে পরে আমি কর্ন গাড়িতে গেছি। প্যাটিস, আর এটার প্রাইস বেশি না, অনলি 35। দেখুন ভিতরে ভর্তি চিজ কর্ন, আর উপরটা একদম ক্রিস্পি। তো এখানে আমি ফার্স্ট বাইট লইলাম, আর খুব বেশি টেস্টি আসলো। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার ফেসে, আপনারাও ট্রাই করতে পারবেন।
তো দেখো আমাদের এখানে বিলপাড়ের অবস্থা। ড্রেনের জলের রাস্তায় মানে চিকুয়ার মতো না। তো বন্ধুরা আজকে আমি এখানেই ব্লগটা এন্ড করলাম। ওকে, আর থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই বাই।